ঢাকা শহর একটি ইতিহাস, একটি জীবন, একটি চিরন্তন গতির শহর। এই শহরের বুকে দাঁড়িয়ে আছে এক নীরব সাক্ষী, লালবাগ কেল্লা, যা শুধু একটি প্রাচীন দুর্গ নয়, বরং মুঘল সাম্রাজ্যের অপূর্ণ স্বপ্নের প্রতিচ্ছবি। ১৬৭৮ সাল মুঘল সাম্রাজ্যের শাসক আওরঙ্গজেব তখন ভারতবর্ষের অধিকাংশ অঞ্চল নিয়ন্ত্রণ করেছেন। তিনি তার পুত্র প্রিন্স মোহাম্মদ আজমকে বাংলার সুবেদার নিযুক্ত করে পাঠান ঢাকায়। প্রিন্স আজমের স্বপ্ন ছিল ঢাকাকে মুঘল স্থাপত্যের এক অনন্য নির্দেশনায় রূপান্তর করার। সেই স্বপ্ন থেকে শুরু হয় কিল্লা আওরঙ্গাবাদ, যার নাম আজ আমরা জানি লালবাগ কেল্লা হিসেবে। কেল্লার অবস্থান ছিল কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। একদিকে বুড়িগঙ্গা নদী, অন্যদিকে শহরের প্রাণকেন্দ্র। পরিকল্পনা ছিল বিশাল সুরক্ষিত দুর্গ, বাগান, মসজিদ, রাজকীয় বসবাসের জায়গা এবং গোপন সুড়ঙ্গ। কিন্তু ভাগ্যের লিখন অন্য কিছুই ছিল। মাত্র 1 বছরের মধ্যে মোহাম্মদ আজমকে ফিরে যেতে হয় দিল্লিতে। তার পরিবর্তে নতুন সুবেদার হিসেবে আসেন শায়েস্তা খাঁ। তিনি ছিলেন দক্ষ, শক্তিশালী এবং প্রশাসনে অভিজ্ঞ। কিন্তু ইতিহাস এক মোড় নেয় যখন তার কন্যা পরিবিবি হঠাৎ করেই মৃত্যুবরণ করেন। পরিবিবি ছিলেন শায়েস্তা খাঁর নয়নের মণি। তার আকস্মিক মৃত্যু কেল্লার ইতিহাস এক বেদনাবিধুর অধ্যায়। অনেক ইতিহাসবিদ মনে করেন পরিবিবির মৃত্যুর পর শায়েস্তা খাঁ কেল্লার নির্মাণ কাজ বন্ধ করে দেন। তিনি মনে করতেন এই দুর্গ অশুভ। আজও লালবাগ কেল্লা কেন্দ্রস্থলে দাঁড়িয়ে আছে পরিবিবির সমাধি, একটি শোকগাথা, একটি ভালোবাসার চিহ্ন। এটি নির্মিত হয়েছে মার্বেল পাথরের, মুঘল স্থাপত্যের নিখুঁত ছাটে। কেল্লার ভেতরে রয়েছে রাজকীয় প্রাসাদ, বারাদরি, একটি পুরাতন হাম্মামখানা এবং একটি গোপন কূপ। প্রতিটি ইট, প্রতিটি কারুকাজ যেন ফিসফিস করে বলেছে শতাব্দী পেরিয়ে আসা গল্প। অবশ্য লালবাগ কেল্লা আজ যা আছে তা সম্পূর্ণ নির্মাণের অর্ধেকও নয়। পরিকল্পনা আরো বড় একটি দুর্গ। নদীর পাশ দিয়ে জলপথ, সোনার ব্রাগ, অনেক কিছুই ছিল, কিন্তু তা আর আলোর মুখ দেখে নেই। আজকের দিনে লালবাগ কেল্লা শুধুই একটি পর্যটনের স্থল নয়, এটি ইতিহাসের জীবন্ত প্রতিচ্ছবি। এজন্য একটি কল্পনার অপূর্ণ চিত্র যা যুগ যুগ ধরে ঢাকা শহরের বুকে দাঁড়িয়ে বলেছে, আমি অতীত, আমি ঐতিহ্য, আমি ইতিহাসের এক চুপচাপ কান্না। লালবাগ কেল্লা শুধু ইট পাথরের গাঁথনি নয়, এটি এক অপূর্ণ স্বপ্ন, এক রাজকীয় ট্র্যাজেডি। আমাদের ইতিহাস, আমাদের শিকড়।